সবাইকে স্বাগত। আজকে আমি দুটো ইম্পর্টেন্ট ব্যায়াম দেখাচ্ছি, আপনারা দেখুন লাস্ট অবধি। এখন একটি ব্যায়াম শুরু করছি, আপনারা লাস্ট অবধি ভিডিওটি দেখুন। এটা থাইরয়েড এবং গলাতে টনসিলের যদি অসুবিধা থাকে কিংবা গলার কাশি হয়, এরকম সব কিছু প্রবলেমগুলো সমস্যা মিটবে, আপনাকে দেখতে হবে লাস্ট অবধি। এরপরে আমি আরেকটি ব্যায়াম দেখাবো, আপনারা সাথে থাকুন। ওটাও আপনারা অনেক উপকার পাবেন, ওটাও গলারই ব্যায়াম। আমি এবার ব্যায়ামটি শুরু করছি, আপনারা দেখুন। ব্যায়ামটি আপনাকে আগে নিঃশ্বাসটা গলাতে আটকাতে হবে, একটা শব্দ করে পুরো গলাটা নিঃশ্বাসটা আটকে রাখবেন, দিয়ে ডান দিকের নাকটা ডান হাত দিয়ে চিপবেন, চিপে আস্তে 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 গলাটা তুলবেন আর নিঃশ্বাসটা বাঁ দিক দিয়ে ছাড়তে থাকবেন। আমি আরেকবার এই ব্যায়ামটি দেখাচ্ছি, আপনারা দেখুন। এরপর আমি আরেকটি ব্যায়াম দেখাচ্ছি, এটাও থাইরয়েড এবং গলার যাবতীয় অসুবিধা থাকলে, মানে টনসিল কিংবা গলা খুসখুস করে, নাক ডাকে যাদের, এগুলো উপকার পাবেন। দেখুন, আপনি বসবেন, বসে হাত দুটো পিছন দিকে এরকম হাতের এগুলো থাকবে, মানে হাতের চেটোটা পিছন দিকে থাকবে, তারপরে আপনি সিংহের মতো ডাকতে হবে জিভ বের করে। দেখুন, পায়ের ওপর বসে হাত দুটোকে সামনের দিকে এরকম পিছন দিকে পাতা দুটো ফেলতে হবে, হাতের পাতা দুটো এরকম করে ফেলে জিভ বের করতে হবে, আর চোখটা উপর দিকে থাকবে। তারপরে লাস্টে গলায় হাতটা বুলিয়ে নেবেন। এটা 5-7 বার করতে হবে, গলায় এরকম হাত বুলিয়ে নেবেন।